হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে আসলাম। আমার আজকের রেসিপি চিংড়ি শুটকি দিয়ে সজনে পাতা ভর্তা। এর জন্য দেখে নেব প্রথমে কি কি উপকরণ লাগছে। এর জন্য লাগছে চিংড়ি শুটকি, লাগছে সজনে পাতা, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কিছু আদা, কাঁচামরিচ। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে নেব। এখন কিছু পানি দিয়ে সজনে পাতাগুলো ভালো করে ধুয়ে সিদ্ধ করে নেব। সজনে পাতাগুলো সিদ্ধ হয়ে গেছে, এগুলো নামিয়ে নিব। এখন একটি কড়াইয়ে কাঁচামরিচগুলো টেলে নিব। এখন কিছু রসুন দিয়ে, হালকা তেল দিয়ে রসুন আর কাঁচামরিচগুলো ভালোভাবে ভেজে নেব। দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব আদা কুচি, দিয়ে দিব অল্প একটু হলুদের গুঁড়া, হালকা একটু লবণ দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে নামিয়ে নিব। এরপর সিদ্ধ করা সজনে পাতাগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। সজনে পাতাগুলো ভাজার জন্য আমি এখানে সরিষার তেল ব্যবহার করেছি। এখন সর্বশেষ উপকরণ চিংড়ি শুটকিগুলোকে ভালোভাবে ভেজে নেব। এখন একে একে সবগুলো উপকরণ শিলবাটার সাহায্যে বেটে নেব।
সাথে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার চিংড়ি শুটকি ভর্তা। রেসিপিটি একবার হলেও বাসায় ট্রাই করবেন। কেমন লাগলো কমেন্টে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।